এইটা আসলে বাইক টু বাইক আসলে ভ্যারি করে। সো প্রত্যেকটা বাইকেরই ইউজার ম্যানুয়াল আছে। সো ইউজার ম্যানুয়ালে স্পষ্টভাবে লেখা থাকবে বা ইন্ডিকেট করা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে গতকালকে একটা ব্লগ করার জন্য বের হয়েছিলাম। সো সব কিছু ঠিকঠাক, কথাবার্তা সবই বলছি, অনেক কিছু করছি, কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে কোনো অডিও রেকর্ড হয় না এইভাবে। এবং এটার পিছনে কালপ্রিট আমি নিজেই, কারণ হচ্ছে আমি মাইকের জ্যাকটা লাগাইতে ভুলে গেছিলাম। সো যা হওয়ার তাই হয়েছে। সো কোনো ফুটেজ আসলে ইউজ করতে পারবো কিনা জানি না। তো গতকালকে যেটা করছিলাম, আসলে বের হয়েছিলাম কয়েকটা কাজে। একটা হচ্ছে উইন্ড ব্রেকার কিনতে যাওয়ার জন্য বাইকার স্টেশনে গেছিলাম, 2টা উইন্ড ব্রেকার নিলাম। I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can't and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want. যাওয়ার পিছনে আরও কয়েকটা রিজন ছিল, যে ওদের ওইখানে একটা ব্যাগ আছে। সেই ব্যাগটা হচ্ছে এখানে হেলমেটও ক্যারি করা যায়, আবার কাপড় চোপড়, ল্যাপটপ সবই ক্যারি করতে পারবেন। জিনিসটা আমার কাছে হেভি লাগছে। ওকে, মনে হয় স্বপন ভাই ফোন দিছে। সো গাইজ, যেটা বলতেছিলাম, উইন্ড ব্রেকার নেওয়ার পরে যখন বাসার দিকে ব্যাক করব, তখন দেখলাম একটা ছেলে আমাকে দেখে, মানে আমার বেসিক্যালি হেলমেটে যখন অ্যাকশন ক্যামেরা লাগানো, সে জিজ্ঞেস করতেছিল, ভাই আপনি কি ব্লগ করেন? আমি পরে বললাম যে হ্যাঁ করি, ছোটোখাটো একটা চ্যানেল আছে। তো ছেলেটা নিজে থেকে ওর মোবাইল বের করে দিল, তারপরে আমার চ্যানেলটাতে ঢুকে সাবস্ক্রাইব করে দিলাম নিজেই। সো ফিলিংসটা আসলে একটু ডিফারেন্ট ছিল, ভালোই লাগতেছিল। তো যাই হোক, এই ছিল ঘটনা। আর আরেকটা জিনিসের জন্য বেরিয়েছিলাম, সেটা পরে অবশ্য করা হয় নাই, এখন জামে দাঁড়ায় থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে আমার বাইকে, মানে পিছনের চাকায় মানে এয়ার প্রেশার কমে যাচ্ছে। মানে যতই আমি এয়ার প্রেশার দিচ্ছি, 33 বা 35 মেনটেন করার চেষ্টা করতেছি, দেখি 30-এর নিচে নেমে যায়। তো এটা একটা আজীব প্রবলেম। তো আজকে যাচ্ছি আমার বাইকের একটা ফার্স্ট সার্ভিসিং করানোর জন্য। ফার্স্ট সার্ভিসিং বলতে ইঞ্জিন অয়েল ফিল্টার এগুলো চেঞ্জ হবে, আর নাট বোল্টগুলো একটু টাইট দিবে, আর হচ্ছে একটু লুবিং করবে, এই সব আর কি। ফার্স্ট সার্ভিসিংয়ে যা হয় আর কি। যাই দেখি, এখন ওদেরকে জিজ্ঞেস করি যে কি প্রবলেম, সেটা যদি ফাইন্ড আউট করতে পারে দেন ওয়েল অ্যান্ড গুড, আর না হইলে তো পরেরটা পরে দেখা যাবে। লেটস গো। আর এখন তো আবার ইয়ামাহার সিস্টেম হইতেছে যে অনলাইনে বুকিং করে আসা লাগে, হ্যান ত্যান। তো আমি তো যেহেতু অনলাইনে বুকটুক করি নাই, যাই দেখি এখন কি আমার সার্ভিসিং নেয় কিনা। এই চলে আসছি বাইক শপে আসার মূল কারণ হচ্ছে আমার বাসার কাছে, আর নাহলে 3S সেন্টারেই করাইতাম। ওরে ভাই, আজকে তো মনে হয় অনেক সিরিয়াল, লাইন আছে প্রচুর। ফখরুল ভাই আছে? ফখরুল ভাই সার্ভিসে নিয়ে আসছিলাম। কই? হ্যাঁ, ওই ফখরুল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। সো গাইজ, এইখানে যেটা হইলো যে আমি সিরিয়াল নিয়ে নিলাম আজকে, যেহেতু আমি দেরি করে ফেলছি, প্লাস অনলাইনেও বুকিং দিই নাই। তো ঘটনা যেটা হয়েছে যে এখানে আজকে সিরিয়াল প্রচুর। সো অনলাইন বুকিং ছাড়া কাজ করাইতে গেলে ইউ হ্যাভ টু ওয়েট ফর এ লং টাইম। সো আমি ওয়েটটা করতে চাই নাই, তাই একটা সিরিয়াল নিয়ে চলে আসছি। তো আমার টাইমিংটা সম্ভবত 3টার দিকে। তো 3টার দিকে যদি হয় তো আসার আগে আবার কল দিব, কল দিয়ে তারপর আসবো। সো গাইজ, এখন সেই
মহেন্দ্রক্ষণ মানে হচ্ছে 3টা পার হয়ে গেছে। তো আমি ফোন দিয়েছিলাম, বলল যে 3টা থেকে 4টার মধ্যে আসলেই হবে। তো দেরি না করে আসলে বের হয়ে গেলাম দুপুরে লাঞ্চ করে। ফার্স্ট সার্ভিসিংয়ে তেমন কোনো কমপ্লেইন নাই, বাট তারপরেও জাস্ট রেগুলার চেক আপস, বোল্টসগুলো একটু চেক করা, এই তো। আর পিছনে টায়ার প্রেসারে একটু ঝামেলা আছে, সো ওইটা একটু দেখতে হবে। ওদেরকে বলে রেখে আসছি, এখন দেখি আসলে কি করে। আমার বাইকটা এখন পর্যন্ত রানিং হচ্ছে 633 কিলোমিটার। আর আমার বাইকের যে ম্যানুয়াল, সো ম্যানুয়ালে লেখা আছে এই বাইকটার ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে 1000 কিলোমিটার পর্যন্ত অ্যাটলিস্ট। আর এইটাও লেখা আছে যে 500 কিলোমিটারের পরে আমি আরপিএম 7000 হিট করতে পারবো। আর 500 কিলোমিটারের আগ পর্যন্ত হচ্ছে আরপিএম 4-5-এর মধ্যে রেখে চালাইতে হবে। সো ক্লিয়ারলি মেনশন করে দেওয়া আছে ম্যানুয়াল বুকে। সো যারাই বলেন না কেন যে আসলে 500 কিলোমিটার চালাইলেই আপনার হচ্ছে ব্রেকিং পিরিয়ড কমপ্লিট, 1000 কিলোমিটার, 2000 কিলোমিটার, এইটা আসলে বাইক টু বাইক আসলে ভ্যারি করে। সো প্রত্যেকটা বাইকেরই ইউজার ম্যানুয়াল আছে। সো ইউজার ম্যানুয়ালে স্পষ্টভাবে লেখা থাকবে বা ইন্ডিকেট করা থাকবে যে আপনার বাইকের ব্রেকিং পিরিয়ড কতদিন মেনটেন করা লাগবে, কত কিলো মেনটেন করা লাগবে। তো কত দিন তো আর না, কত কিলো আর কি আসলে। তো জিনিসটা ওই রকমই। তো এমটির ক্ষেত্রে হচ্ছে 1000 কিলোমিটার অ্যাটলিস্ট, MT15 BS4। তো গাইজ, সার্ভিস শেষ করলাম আর বৃষ্টিও নামলো। কি একটা আজীব অবস্থা। আর বাইকের আসলে হাওয়া কমে যাওয়ার কোনো সমস্যা নাই, যেটা হইছে হালকা 2-3 PSI কমে যায়। এইটা আসলে যদি স্টেবল রাখতে চাই তাহলে চাকায় জেল ভরতে হবে, এছাড়া ওয়ে নাই। সো দ্যাটস দ্য থিং। আর এখন যাইতেছি বাসায় এই বৃষ্টির মধ্যে, আল্লাহ জানে আমার ক্যামেরা নষ্ট হয়ে যায়। একটা কাহিনী হচ্ছে যে আমি বাইকটা ওয়াশ করাই নাই, বিকজ ওয়াশ করে আলটিমেটলি লাভ নাই, কারণ যেহেতু বৃষ্টি পড়তেছে। তো একেবারে কালকে দিনের বেলা যে কোনো একটা সময় ওয়াশ করাই নিব। সো এই তো, গতকালকে ভিডিওর অডিও রেকর্ড হয় নাই, আজকে চেষ্টা করছি ভিডিও করার জন্যে। অ্যান্ড গতকালকের ভিডিও ফুটেজ কিছুটা অ্যাটাচ করে দিয়ে ভিডিওটা কমপ্লিট করার জন্যে। সো যাই হোক, সো এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 একটু লাইক করে দিয়েন, একটা কমেন্ট করে জানায়েন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এবং অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনারা সাথে সাথে ইনফরমেশন পেয়ে যান। এই তো আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগে জাস্ট একটাই কথা, লার্ন ফ্রম ইয়েস্টারডে, লিভ ফর টুডে অ্যান্ড হোপ ফর টুমরো। সাইনিং অফ শাহরিয়ার হাসান। আল্লাহ হাফেজ।